could be good for me. Lately I was feeling like এখন আমরা আবার সেই সিগন্যালে হাইল্যান্ড পার্কে when you talk to me, give me the impression that I won't scratch your surface. নতুন ল্যাপটপ পেয়েছি সবাইকে পুরো I could walk for days, searching for your praise. But is it even there to find? এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে অফিস অ্যাজ ইউজুয়াল ব্লগ হবে তোমাদের কাছে। যাই হোক, বাট উঠে গেছি, 8টা বাজছে, তাড়াতাড়ি উঠে গেছি, তাড়াতাড়ি করে একটু কফিটা নিয়ে বসে পড়েছি যাতে করে দিনটা তাড়াতাড়ি শুরু করা যায়। কারণ আজকে অফিস যাওয়ার একটু তাড়া আছে। তার একটা কারণ আছে, কারণ ওর একটা অফিসের কাজ আছে, ওর ল্যাপটপ নেওয়ার আছে, তো সেটার জন্য একটু তাড়াতাড়ি বেরোবো, দেরি করা যাবে না। তো আশা করি যে আগের দিনের ব্লগটা মনে হয় তোমাদের ভালোই লাগবে। বেশ মানে ওয়ার্ল্ড কাপ রিলেটেড ব্লগ ছিল, তার উপর প্রচুর এক্সাইটমেন্ট, প্রচুর মানে কি বলবো, একটা মানে আলাদাই একটা ক্রেজ ছিল কালকে। তো ঠিক আছে, দেখতে থাকো আজকের ব্লগটা। যা যা করবো সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো দিনটাকে আজকে শুরু করি, দিলে না। রেডি হয়ে গেছি আমি। দিস ইজ মাই অ্যাটায়ার টুডে। একটা ব্ল্যাক শার্ট পরে নিয়েছি, আর তার সঙ্গে কম্বিনেশনে একটা ডার্ক চকলেট ব্রাউন প্যান্ট। এন্ড আজকে আমরা করেছি, কি বলে, টুইনিং করেছি দুজনে। ও ব্ল্যাক, আমিও ব্ল্যাক, মানে নট বাই বাট মিয়ার কোইন্সিডেন্স। হ্যাঁ, তো যাই হোক, তাড়াতাড়ি বেরোতে হবে, কেন কি ল্যাপটপ আনতে যেতে হবে। আজকে কি তোমাদের মনে হচ্ছে আমার গলাটা একটু হলেও ঠিক আছে? আমার তো মনে হচ্ছে। যাই হোক, লেটস সি। আর চলো বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, 11টা বেজে গেছে। বেরিয়ে পড়েছি। তো এখন আমরা আবার সেই সিগন্যালে হাইল্যান্ড পার্কের। বাট আজকে সিগন্যালটা জানি না কেমন অদ্ভুতভাবে জিরোতে আটকে আছে অনেকক্ষণ, এবার ছেড়েছে। যা চলো আমাদের সঙ্গে যেতে যেতে তোমরা দেখবে পুরো রাস্তা।
বিল্ডিং। এটা হচ্ছে ইকো স্পেসের অফিসটা পুরো। ভেতরে অনেক কিছু আছে, সাবওয়ে আছে। আগে এখানে আসতাম, টি জাংশন। এখানে আমাকে বলেছে আসতে ফর ল্যাপটপ কালেকশন। 1B বিল্ডিংয়ের ভেতর ঢুকতে বলেছে। লেটস সি কি আছে ভেতরে, ঢোকা যায় কোন রুমে। কাজ হলো না, বেকার এলাম। আলটিমেটলি কিছু কাজই হলো না, পুরো ফালতু। যদি আগে বলতো আমাকে যে ওয়ার্ক ফ্রম অফিস ইকো স্পেসেরও রেজ করতে হবে, তাহলে আমি সেরকম রেজ করে আসতাম। এখন আমাকে ল্যাপটপ স্ক্যান করার পর বলছে যে বিল্ডিংয়ের ভেতর ঢুকতে, মানে বিল্ডিংয়ের ভেতর ঢুকেছি, তারপর রুমের ভেতর ঢুকতে গেলে নাকি আমাকে ওয়ার্ক ফ্রম অফিস ইকো স্পেসে রেজ করতে হবে। আমার গীতাঞ্জলি পার্কের অলরেডি রেজ, যেহেতু আমি গীতাঞ্জলি পার্কে বসি, তো সেই জন্য এখন আমি এবার ওয়ার্ক ফ্রম অফিস রেজ করেছি। এখন নাকি অ্যাক্সেস পাওয়ার জন্য হাফ অ্যান আওয়ার ওয়েট করতে হবে, তারপরে অ্যাক্সেস পাবো। তো আমি এখন হাফ অ্যান আওয়ার ওয়েট করবো, আমার এদিকে কল স্টার্ট হয়ে যাবে, তাহলে আমাকে আবার আসবো আমি। কোনো ইয়ে নেই, তাই আবার আমরা বেরিয়ে পড়েছি ল্যাপটপের আনতে আসার। এবার ল্যাপটপের সন্ধানে, তো দেখা যাক। আবার ইকো স্পেস চলে এসেছি দুজন মিলে। আগের বার মুখ বাঁধা ছিল, এবার আর মুখ বাঁধা নেই। দেখা যাক আমার ল্যাপটপ দেয় কিনা আমাকে। অ্যাক্সেস ফ্যাক্সেস সব কিছু গ্রান্টেড দেখাচ্ছে, কি হবে কে জানে। আমি নতুন ল্যাপটপ পেয়েছি, সবাইকে পুরনো দিচ্ছিল, ঠিক আছে। ওই আমার সাথে একজনের সাথে আমার বিশাল ফ্রেন্ডশিপ হয়ে গেছে। ফেরত দিয়ে দেবো, বেকার কি করতে, এটাই তো সবাই নিয়ে আসে। শোনো না কি হয়েছে, আর ওকে ওই যে আসছে, ঠিক আছে। ও শোনো, ওর সাথে আমার বিশাল ফ্রেন্ডশিপ হয়ে গেছে। ও দুর্গাপুরেরই, হ্যাঁ। নিয়ে তারপর কোয়াপে ঢুকেছে, ঠিক আছে, কোয়াপ প্রজেক্টে। নিয়ে ওকে একটা পুরোনো ল্যাপটপ দিয়েছে। আমার একটা পুরোনো ল্যাপটপ দাও, এই নতুন ল্যাপটপ দাও না বলতে যাচ্ছি। তো তার আগে দেখলাম আমাকে প্যাকেট থেকে একদম সিল খুলে এটা মাউস দিয়েছে, একদম প্যাক করা। আমি বিশাল খুশি। কী করে জানবো কেন পুরোনো দিয়েছে, তা আমি বিশাল খুশি। কিন্তু আমার গিয়ে ব্যাগটা ফেরত দিয়ে দেবে, নতুন একটা ব্যাগ পেয়ে গেছি, ঠিক আছে। খাবার কিন্তু শেষ নেই আমাদের। ফুচকা খেয়েছি, এবার আমরা কোথায় এসেছি, কাটলেটের দোকানে। না আরো কিছু খাই, এত কম খেলে হয়, আর একটু কিছু খাই। আমাদের এগ স্যান্ডউইচ খাওয়া হলো, ফুচকা খাওয়া হলো, এবার আমরা এসে গেছি চিকেন কাটলেটের দোকানে। তো এইটা খেয়ে আর কোনো কিছু না, এবার তুমি চলে যাবে তোমার দিকে, আমি চলে যাবো ওপরে। চলো। আর ওই মিন্ট্রা থেকে যে ব্যাগগুলো নিয়েছিলাম না, ওটা ফেরত দিয়ে দিও। এবার এটা তো দিয়ে দিল, আমরা ডেকাথলন থেকে ব্যাগ কিনে নেবো, ঠিক আছে। অন্যদিন যাবো ডেকাথলন, আজকে হবে না। আর 9টার পরে বন্ধ হয়ে যায়। 9টা অবধি খোলা। আজকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, তুমি করেছিলে। তাই জন্য এখন বাচ্চা কটায় বলো, 9:45 বাজে, ঠিক আছে। বেরোতে বেরোতে আমি ভাবলাম তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি নয়, 9:10 বাজে এখনো অফিসের সামনে, পুরো ফাঁকা অফিস, ঠিক আছে। আমরা আজকে আমাদের টিমে এসেছিল 3 জন, ঠিক আছে। তাও আমরা বসে বসে কাজ করেই যাচ্ছি। 9:10 বাজে এখন বেরোচ্ছি। কটায় এসেছি বলো, 11টায় ঘর থেকে বেরিয়েছি আজকে। মানে ভাবো আমার মানে ডেডিকেশন তো না, মানে বেকার, মানে আমার ইরিটেশন হয়ে যায় কিছুক্ষণ পরে। ঠিক আছে, চলো তাড়াতাড়ি করো এবার। আর ঠান্ডা আছে প্রচুর, আমি সোয়েট শার্টটা পরে তারপর জ্যাকেট করবো।
ফিরে গেছি, বাজছে এখন 10:30। তো তাড়াতাড়ি এলাম, সিগন্যাল এরকম কিছু ছিলও না। আর যাই হোক, বেশ ভালো ঠান্ডা পড়েছে কিন্তু মনে হচ্ছে, বলো এই 3-4 দিন ধরে। এরপরও যদি না পড়ে ডিসেম্বর মাস শেষ, আর কবে জানুয়ারি মাসের মিডিল থেকে তো এমনিই গরম হয়ে যাবে। তোমরাই বলো, আর কি আমরা উইন্টার কি ভোগ করব? যাই হোক, আর এবার টায়ারিং লাগছে, সেই 11টা থেকে বেরিয়েছি। এই তো ল্যাপটপের অন্তত মানে ফার্স্ট বার গিয়ে পাইনি, তো সেকেন্ড বারে ফাইনালি পেলাম, আর কোনো ঝামেলা হয়নি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, লাকিলি আমি নিউ ল্যাপটপ পেয়েছি, যেখানে ইচ অ্যান্ড এভরিওয়ান, মানে আমার আগে যতজনকে আমি দেখলাম না, পুরোনো ব্যাগ থেকে আরম্ভ করে ল্যাপটপটাও পুরোনো। আমার তখনই দেখে ভগবান, একবার তো এতদিন ধরে 6 বছর ধরে ওরকম তো পুরোনো ল্যাপটপ চালালাম, মানে ফার্স্ট টাইমে নতুন ল্যাপটপ পেয়েছিলাম, তো 6 বছর ধরে অবভিয়াসলি সেটা পুরোনো হয়ে গেছে। আমার না কাজ করছিল ব্লুটুথ ড্রাইভার, না হেডফোনের জ্যাক কাজ করতো, ইভেন লাস্ট দিকে নাই মানে 1 সপ্তাহ ধরে আমার কোনো কি কাজ করছে না, 7 কাজ করছে না, শিফট কি আগেই খারাপ হয়ে গেছে, মানে আর আমি পারছিলাম না, রীতিমতো ফেড আপ। তো তখন না হঠাৎই একদিন ও বললো যে তুমি ল্যাপটপটা এবার মানে কিছু একটা করো। আইএসটিমের কাছে যাওয়াতেই না ওরা কি ভালো হলো, বললো তো আমার ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, তো তুমি ল্যাপটপটা রিটার্ন করে দাও, রিপ্লেস করে দাও, তোমরা টিকিট রেস করো, আমাদের যা যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর ফলো করে নাও, ব্যাস তারপর 3-4 দিনের মধ্যে। কি ভালো, এবারে ফার্স্ট টাইম, কোনোদিন হতো না। তারপরে আমার সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি নিউ ল্যাপটপ পাবো, ইভেন আমাকে নিউ ব্যাগ দিয়েছে। এই দেখো, তোমরা তখন দেখালামও, যদিও এইচপির ব্যাগ পর্যন্ত দিয়েছে, ভালো। যাই হোক, মাউসও দিয়েছে। তো মানে আমি খুব স্যাটিসফাইড যে আমি একটা নতুন ফাইনালি একটা ল্যাপটপ পেয়েছি। তো এখনো দেখতেই পাচ্ছ যে ড্রেস চেঞ্জ করিনি। হ্যাঁ, এবার দুজনেরই মানে সেম ল্যাপটপ। আগে আমার ডেল ছিল না, এইচপি ছিল, এইচপি প্রো বুক ছিল, আর এখন প্রো বুক বা এটাও প্রো বুক, কিন্তু এটা মডেলটা এখন যেটা আমাকে দিয়েছে অবভিয়াসলি চেঞ্জ। হ্যাঁ, ওর আর আমার সেম। ও মানে যখন অ্যাক্সেঞ্চারে যাই, ওর ফার্স্ট ল্যাপটপটা খারাপ হয়ে যায়, ঠিক আছে, কদিনের মধ্যে। তারপরে ও সেকেন্ড ল্যাপটপটা আবার আমাদের দুর্গাপুরে ওরা মানে শিফট করে দিয়েছিল করোনার টাইমে। তো যাই হোক, মানে পেয়ে গেছি সব ফাইনালি। এবার চলো ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে নেবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অ্যাজ ইউজুয়াল তোমরা কি করবে, ডু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব, আর প্লিজ ডোন্ট ফরগেট টু হিট দ্য বেল আইকন সো দ্যাট ইউ উইল গেট দ্য নোটিফিকেশন অ্যাজ সুন অ্যাজ উই পোস্ট ইন দ্য ইউটিউব চ্যানেল। আশা করি তোমাদের ভালো লাগছে নিশ্চয়ই একটু ব্লগগুলোতে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ করো, কিন্তু ভুলো না সাবস্ক্রাইব করতে। আর যে কজন সাবস্ক্রাইব করেছো, তোমাদের যদি কিছু দেখে ভালো লেগে থাকে, তোমরা তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। দেখো, তোমরাই নিজেরা না অনেকজনকে চেনো, যদি তোমরা নিজেরা একটু জিনিসটাকে একটু হাতটা খোলো না, একটু সামান্য এফর্ট দিয়ে যদি হাতটা খোলো না, তাহলে সত্যি মানে খুব গ্রেটফুল তোমাদের কাছে হব আমি। তো এইটুকু রিকোয়েস্ট ইচ এন্ড এভরি ডে তোমাদের কাছে করি, যে তোমরা সাপোর্ট না করলে আমি করতে পারবো না, তাই প্লিজ সাপোর্ট করো। আরেকটা কি, তোমাদের সাপোর্টই হচ্ছে আমাদের ইন্সপিরেশন। হ্যাঁ, অবশ্যই। মানে আমি চেষ্টা করি, আমি যেরকম আমি নিজে যা তোমাদের মানে ইচ অ্যান্ড এভরি, আমার হয়তো তোমরা দেখছো আমার ব্লগটা একটু বড়ও হচ্ছে, মানে আমি চাই না মানে ছোট ছোট সবকিছু, মানে খুশির মুহূর্ত, দুঃখের মুহূর্ত সবকিছু তোমাদের সামনে তুলে ধরা। আর সেটাই কিন্তু চেষ্টা করছি। এর থেকে মানে তোমাদের কাছে লুকিয়ে বা অন্য কিছু বা হাইড করে আমি এই পোর্শনটা দেখাচ্ছি না, ওই পোর্শনটা দেখাচ্ছি না, এরকম কিন্তু একদমই না। হ্যাঁ, যেটুকু যা হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তার বেশি বকবো না। তাহলে প্লিজ ভালো থেকো, স্টে সেফ, গুড নাইট, টেক কেয়ার। কালকে আসছে একটা নিউ ব্লগ নিয়ে। টিল দেন, টাটা, বাই বাই।